হ্যালো গাইজ, ইটস বাজিমেন ব্যাক উইথ আনাদার ভিডিও। তো সামনে ডিসেম্বর, তার মানে পিসি বিল্ডিং সিজন। তো এখন আমি কয়েকটা পিসি বিল্ড ভিডিও আপলোড করব। সো আমার আজকের ভিডিওটা হচ্ছে 30,000 টাকা বাজেটের গেমিং পিসি বিল্ড। সো লেটস গেট ইনটু দ্য ভিডিও। সো গাইজ, স্টার্টিং অফ দ্য বিল্ড, আমাদের এটা একটা AMD বিল্ড হবে, আর আমরা এই বিল্ডের জন্য ইউজ করবো একটা AMD APU। তার মানে এই বিল্ডে কোনো গ্রাফিক্স কার্ড থাকবে না এক্সটার্নাল। আমাদের যেই AMDর সাথে ইন্টারনাল যে গ্রাফিক্স কার্ডটা থাকবে লেটেস্ট জেনারেশনের, সেটা যথেষ্ট ভালো। আর এই বাজেটে আমরা এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড ইনক্লুডও করতে পারবো না। সো সিপির জন্য আমি চুজ করেছি Ryzen 3 2200G। সো Ryzen 3 আমাদের 2019-এর জুন মাসে রিলিজ হয়েছে। ওয়ান অফ দ্য বেস্ট সিপিউস আউট দেয়ার। আর এখন ইন্টেল নেওয়ার কোনো মানেই হয় না। তো আমরা এই সিপিউটা নিব। এটা 4 কোর 4 থ্রেড 65 ওয়াট পাওয়ার কনসামশন, ওয়ান অফ দ্য বেস্ট আউট দেয়ার। তো 3.5 GHz এই বাজেটে আমাদের এই সিপিউটাই আমার সবচেয়ে বেশি প্রিফারেবল মনে হয়েছে। আর এটার মার্কেট প্রাইস পড়বে 7,500 টাকা। নেক্সট অফ, আমাদের এই থার্ড জেনারেশন রাইজেনের জন্য আমি মাদারবোর্ড চুজ করেছি MSI B450M মোটর ম্যাক্স। তো এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিন জেনারেশনের রাইজেনই সাপোর্ট করবে। আর DDR4 আপ টু 4000 মেগাহার্টজ র্যাম এটা সাপোর্ট করবে। আর আমাদের এই বাজেটের জন্য B450 চিপসেটটাই নেওয়া উচিত। আমরা আরও নিচে যাব না, কারণ আমাদের ফিউচার আপগ্রেডের জন্য একটু হেডরুম দরকার হবে। আর এটা M-ATX মাদারবোর্ড, মানে এটা সব কেসিংয়ে এই জায়গা হবে। একটা PCI 3.0 16 স্লট আমাদের একটা গ্রাফিক্স কার্ডের হাউস করতে পারবে, যেটা আমাদের যথেষ্ট। এটা M.2 স্লট আছে, যেন আমরা ফিউচারে SSD M.2-তে আমরা আপগ্রেড করতে পারি। সো এই মাদারবোর্ডটা আমাদের যেসব ফিচার দরকার, ডিসেন্ট সব ফিচার আছে। HDMI ডিসপ্লে পোর্ট, এরপর USB থার্ড জেনারেশন সব। তো আমাদের এই মাদারবোর্ডটার প্রাইস পড়বে 9,500 টাকা। নেক্সট অফ ফর র্যাম, আমাদের রাইজেনের জন্য যত র্যাম ফ্রিকোয়েন্সি বেশি হবে তত আমাদের এটা অ্যাডভান্টেজ দিবে। সো আমি আমাদের র্যামের জন্য চুজ করেছি Corsair Vengeance LPX 8GB 3200 MHz DDR4 র্যাম। তো আমাদের এই বাজেটে 16GB ইনক্লুড করা যাবে না, কিন্তু 16GB আমাদের আপগ্রেড করার জন্য আমাদের মাদারবোর্ডে এক্সট্রা স্লট আছে। তো ফিউচার যদি কেউ আপগ্রেড করতে চায় অবশ্যই করতে হবে, কারণ 16GB এখনের জন্য স্ট্যান্ডার্ড হয়ে গেছে। 8GB এখন আর অনেক গেমই আমাদের ল্যাগ দিবে। সো আমাদের এই র্যামটার প্রাইস পড়বে 3500 টাকা। এখন আমাদের গ্রাফিক্স কার্ড সেগমেন্ট হওয়ার কথা, কিন্তু আমাদের এই এপিইউর ভিতরে যেহেতু ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড আছে, তো আমাদের এই পিসি এই বিলটাতে কোনো গ্রাফিক্স কার্ড ইনক্লুডেড না। তো আমরা এখন যাব স্টোরেজের দিকে। সো আমাদের এই 30,000 টাকা বাজেটে কোনো SSD ইনক্লুড করা পসিবল না। তো আমি এই আমাদের স্টোরেজের জন্য ইনক্লুড করছি একটা ওয়েস্টার্ন ডিজিটাল 1TB ব্লু হার্ড ড্রাইভ, কারণ আমাদের এখন যেসব গেম আর প্রোগ্রাম আছে সবগুলো সাইজ অনেক বড়। আর আমরা এই 30,000 টাকা বাজেটে কোনো SSD যদি ইনক্লুড করি, তাও ওইটা 120GB বা 250GBর উপরে হবে না, আমাদের একটা হার্ড ড্রাইভ নিতে হবে। তো আমি এই 1TB হার্ড ড্রাইভটা রিকমেন্ড করছি। আর ফিউচারে যদি কেউ 1800 থেকে 2000 টাকা জোগাড় করতে পারে, তাহলে অবশ্যই রিকমেন্ড করবো একটা M.2 ওয়েস্টার্ন ডিজিটালের SSD নিয়ে নিতে, কারণ M.2 আমাদের উইন্ডোজ যদি আমরা এটা ইনস্টল করি, ওই M.2 এর রিড অ্যান্ড রাইট স্পিডটা আমাদের অনেক কাজে দিবে। আর এই আমাদের ওয়েস্টার্ন ডিজিটাল হার্ড ড্রাইভের প্রাইস পড়বে 3000 থেকে 3500 টাকা। কারেন্ট জেনারেশনের CPU আর GPU গুলোর পাওয়ার কনসাম্পশন অনেক কম। প্লাস আমাদের এই বিলটাতে আমি আপাতত কোনো GPU যেহেতু ইনক্লুড করছি না, তো আমাদের পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমি চুজ করেছি Corsair VS450W পাওয়ার সাপ্লাই। সো এটা 80+ রেটিং আছে, তার মানে এটা অনেক এফিশিয়েন্ট হবে। আর আমাদের ফিউচার আপগ্রেডের জন্য 450W যথেষ্ট, কারণ এখন গ্রাফিক্স কার্ডগুলো এত আগের মতো পাওয়ার কনসাম্পশন করে না। তো 450W ইজ গুড এনাফ ফর আওয়ার বিল্ড। আর এটার প্রাইস পড়বে 3000 টাকা। সো লাস্ট কম্পোনেন্ট ফর আওয়ার বিল্ড, আমি আমাদের কেসিংয়ের জন্য চুজ করেছি Antec-এর GX202 মিড টাওয়ার কেস। আমার এই কেসটা আমাদের এই বাজেটে অনেক প্রিফারেবল মনে হয়েছে। এটা মাত্র 3500 টাকা। আর আমাদের এই 30,000 টাকা বাজেটে একটা লো এন্ডের মধ্যে ভালো স্পেক্সওয়ালা একটা কেস দরকার ছিল। সো এই কেসটার সাইড প্যানেল আছে ক্লিয়ার ভিউ, সামনে দুইটা ফ্যান ইনক্লুডেড, পিছনে একটা ফ্যান ইনক্লুডেড, সব 120 মিলিমিটার। আর সামনে দুইটা ফ্যানে LED আছে। তো আমাদের ফ্যান কিনতে হবে না কোনো এক্সট্রা করে, কেসিংয়ের সাথে সব ফ্যান ইনক্লুডেড। আমাদের M-ATX মাদারবোর্ড এই মিড টাওয়ার কেসে অবশ্যই ফিট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সো এটা ছিল আমাদের কেস, এটার প্রাইস পড়বে 3500 টাকা। সো
সো গাইজ দ্যাট কমপ্লিটস আওয়ার বিল্ড। এটা ছিল আমাদের 30,000 টাকার গেমিং পিসি বিল্ড। এটা হচ্ছে আমাদের বিল্ড সামারি। টোটাল কস্ট অ্যাড করে আমাদের 30,500 আসে, কিন্তু এইসব আমাদের ওয়েবসাইটের প্রাইসিং। অবশ্যই মার্কেটে গেলে 5% থেকে 6% এর অবশ্যই প্রাইস ভ্যারি করবে, মানে একটু দামটা কমে আসবে। অ্যান্ড yeah, that's all for today. ফিউচারে আমি আরও কয়েকটা বিল্ড আপলোড করবো, সো সাবস্ক্রাইব ফর দ্যাট। আর ভিডিওটা ভালো লেগে থাকলে press the like button and see you guys in the next video. Bye bye.